হ্যালো গাইস, কি খবর সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো স্ক্রিনশট। সো বেসিক লেভেলে আমরা যেভাবে স্ক্রিনশট তুলে থাকি মোবাইলের পাওয়ার বাটন এবং ভলিউম বাটন দুটো একসাথে প্রেস করে। সো যাদের ক্ষেত্রে ভলিউম বাটন নষ্ট হয়ে গেছে তারা কিভাবে স্ক্রিনশট তুলবেন, সো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। সো আপনি খুব সহজে মোবাইল হোম বাটন প্রেস করে কিন্তু স্ক্রিনশট তুলতে পারবেন। সো আপনি এখন জিজ্ঞেস করুন ভাই, মোবাইলের হোম বাটন প্রেস করে তো গুগল ক্রোম অন হয়ে যায়, সো সেই ক্ষেত্রে আমরা কিভাবে স্ক্রিনশট উঠাবো ওটার মাধ্যমে? অবশ্যই পাওয়ার বাটন থেকে আপনাকে সেট আপ করে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং চাইলে আপনি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। সো এর আগে একটি কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ওয়েল গাইস, এখন আমরা সরাসরি অ্যাপ্লিকেশনটির ভিতরে চলে যাব। এই যে সেই অ্যাপ্লিকেশনটি, এখন এখানে চলে যেতে হবে আমাদেরকে এবং তারপর মাত্র একটি সেটিং করলেই কিন্তু আপনার মোবাইলটি তৈরি হয়ে যাবে। সো সেটি হলো যে এখানে সেটিংয়ের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করো। এখান থেকে স্ক্রিনশটটি সিলেক্ট করুন এবং এখন এগ্রি। তো গাইস, কাজটি শেষ সম্পূর্ণ, মাত্র অল্প একটু কাজ। তো এখন যদি আমরা হোম বাটন প্রেস করি তাহলে কিন্তু অটোমেটিক আমাদের স্ক্রিনশট উঠে যাবে। তো চলুন প্র্যাকটিক্যালি করে দিই। সো আমাদের কিন্তু স্ক্রিনশট উঠে গেছে। এখন ওটিকে সেভ করবেন কিভাবে? সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, এখানে সেভ অপশন, এখানে ক্লিক করতে হবে এবং এখানে অ্যালাউ করে দিতে হবে এবং আপনি চাইলে এটিকে ক্রপ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে ক্রপ অপশন দেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি ইচ্ছা মতো যে কোনো একটা সাইজ দিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। এতটুকু আমি রেখে দিলাম। এখন এখানে সেভ, তো এটি কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। তো চলুন আমরা গ্যালারি দিয়ে দেখি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো খুব সিম্পল বিষয়। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।